আসসালামু আলাইকুম ইকবাল ভাই, শুনলাম ডিজিটাল বুয়া আনছেন। হ্যাঁ ভাই, আজকে ডিজিটাল বুয়া নিয়ে আসছি। এই ডিজিটাল বুয়া এমন তেমন বুয়া না, এটা ঘরের কোনা কাঞ্চির ময়লা ইজিলি ভাবে একদম ক্লিন করে ফেলবে। এটা আপনার কাছে তো কত ময়লা ভাই, আরে বলেন না ভাই ঘরে। হ্যাঁ, আরে ভাই পরিষ্কার করতে করতে ভাই হাতে জায়গা হাত নাই। এখন যে মেশিনটা নিয়ে আসছি কত ময়লা দেখেন। আরে ভাই ঝাড়ু কোমর নিচে ঝাড়ু মারতে মারতে কোমরে ব্যথা হয়ে গেছে ভাই। তাই? হ্যাঁ, তার জন্য আজকে যে মেশিনটা নিয়ে আসছি এই মেশিনটার মধ্যে আর কোমর নিচে হতে হবে না। আচ্ছা, যেভাবে ময়লা পরিষ্কার করবো একটা ময়লা থাকবে না। একটু দেখাই দিব? একটু দেখাই। তাহলে একটু দেখাই দিই আমাদের ভিউয়ার্সকে। দেখেন দেখাই, দেখেন এই যে ময়লাগুলো দেখছেন, এই যে ময়লাগুলো এই দেখেন, এই যে সব ভিতরে নিয়ে এসে সব ভিতরে চলে যাচ্ছে। দেখেন এই যে দেখছেন, এই যে ময়লা একটা ময়লা নেই, ভিতরে চলে যাচ্ছে। সব ডিজিটাল বুয়ার ভিতরে কেরামতি দেখেন। এই দেখেন ময়লা সব ভিতরে চলে আসছে দেখছেন। আচ্ছা আচ্ছা, দেখেন এই যে ময়লা, এই যে সব ময়লা ভিতরে ঘুরে যা আছে সব চলে আসছে ভিতরে। দেখেন ডিজিটাল বুয়ার কেরামতি দেখেন। এখন দেখেন এটার ভিতরে ময়লাগুলো কিভাবে আটকাইছে। আচ্ছা আচ্ছা, দেখি আমরা ময়লাগুলো দেখেন আপনাকে, এগুলো কিভাবে আটকাইছে ময়লাগুলো। এই যে কন্টেনার ভিতরে সম্পূর্ণ ময়লাগুলো চলে আসছে। এই দেখেন দেখেন দেখছেন, এই কন্টেনারের ভিতরে সম্পূর্ণ ময়লাগুলো চলে আসছে। মানে এখানে ময়লাগুলো এসে জমা হবে, ময়লাগুলো। হ্যাঁ, গুঁড়ো যে শুকনো ময়লাগুলো আছে এটার মধ্যে জমবে, আর বড় ময়লাগুলো আপনার ওই সাইডে থেকে যাবে। চমৎকার একটা ডিজিটাল বুয়া দেখেন, খুবই চমৎকার। আবার এটা হচ্ছে আপনার টু ইন ওয়ান ফাংশন কিন্তু ভাই, ঠিক আছে? এটা ফাংশনটা হচ্ছে আপনার টু ইন ওয়ান ফাংশন। এটা ফাংশনটা আমি দেখাই যে আপনাকে। যেমন এটা তো আপনার এক হচ্ছে ময়লাটা আপনার ভিতরে টানতে পারবেন, ভিতরে টেনে দিল। আর দ্বিতীয় হচ্ছে আপনার যদি ঝাড়ু দিতে চান ঝাড়ুর কাজও করতে পারবেন। কিভাবে করতে পারবেন এই যে আমি আপনাকে দেখাই দিই। এটার ভিতরে আপনার এই একটা পার্স দেওয়া আছে, এই পার্সটা এখানে লাগিয়ে দিবেন। লাগানোর পরে এটা উল্টো করে ঠিক, হ্যাঁ উল্টো করে ঠিক, আবার এটা এখানে দিয়ে দিবেন। এখন দেওয়ার পর এই যে দেখেন ময়লাগুলো কিভাবে আপনার দূরে যায়। দেখেন এই দেখছেন মানে কিভাবে করতে চান। হ্যাঁ, ময়লাগুলো আপনি কিভাবে দূরে যাচ্ছে দেখছেন, সবভাবেই করতে পারবেন। সব ময়লা, সবগুলো ময়লা, সব ময়লাগুলো দেখছেন, একটা ময়লা থাকবে না ঘরে। মানে এতে কারণ হচ্ছে আপনাদের বাসায় থাকা কম্পিউটার মানে পিসি যেগুলো আছে এগুলো কিন্তু ব্লোয়ার মাধ্যমে পরিষ্কার করতে পারবেন। জানালা যেসব ময়লাগুলো থাকে এগুলো কিন্তু আপনারা বাতাস দিয়ে উড়িয়ে দিতে পারবেন। ঠিক আছে ভাই? খুবই সুন্দরভাবে একদম ঘরের কোনা কাঁচি খাটের নিচের যে ময়লাগুলো আছে বা টেবিলে বা ল্যাপটপে যে ময়লাগুলো আছে এগুলো কিন্তু আপনারা এইভাবে, আবার এখানে হ্যান্ডি সিস্টেমের কি আছে কাঁধে, আপনারা এগুলো ময়লাগুলো কিন্তু আপনি খুবই সুন্দরভাবে ক্লিন করতে পারবেন। এটা হাতে নিয়ে আপনি ধরে রাখতে হবে না, ঠিক আছে? আচ্ছা আচ্ছা। আর এই প্রোডাক্টটা কিন্তু আপনার 1000 ওয়াট। 1000 ওয়াট। দেখেন এই যে বক্সটা দেখেন, আপনার পোর্টেবলের ভিতরে খুবই সুন্দর হ্যান্ডি একটা 1000 ওয়াট। এটা টিবিসি কোম্পানি, সম্পূর্ণ হচ্ছে আপনার ইন্ডিয়ান একটা প্রোডাক্ট। আর এটা আপনারা চাইলে কিন্তু এই যে বেলুন টেলুন বাচ্চাদের খেলনার যে পামগুলো আছে এগুলো কিন্তু আপনারা পামও দিতে পারবেন। বাচ্চাদের সুইমিং পুলের সুইমিং পুলের যে ফোমগুলো আছে এগুলো কিন্তু যে পিকচার দাও আছে আপনারা পাম দিতে পারবেন। পাম দিতে অনেক কাজ করতে পারবেন, অনেক ধরনের কাজ করতে পারবেন। জিনিসটা ছোট হলে কি হবে, কাজে কিন্তু 100। হ্যাঁ, আর এই যে এটার ভিতরে আপনার কিছু অনেক রকমের পার্টস আছে, যে পার্টসগুলো আপনারা কি কি কাজ করবেন আমি আপনাকে একটা করে বলে দেব। এটা হচ্ছে আপনার ব্রাশের কাজ, এটা ফ্লোরটা ক্লিন করার জন্য, ঠিক আছে? ফ্লোর ক্লিন করবেন, যখন আপনি ফ্লোরে এটা ঢাকা দিবেন তখন ময়লাগুলো চাপবে আর ময়লাগুলো ভিতরে ঢুকিয়ে নিবে, ঠিক আছে? এটা হচ্ছে একটা। এরপর হচ্ছে এটা হচ্ছে কার্পেট। আচ্ছা, আপনার ঘরে কার্পেট বলেন, সোফা বলেন, যে কোনো জায়গার ময়লা বা চাদরের ময়লাগুলো পরিষ্কার হবে। হ্যাঁ, এটাতে আপনি সব কার্পেট পরিষ্কার করতে পারবেন। তাই? আবার এগুলো যেমন এটা হচ্ছে আপনার, এটা তো লাগিয়ে নেবেন, দেখালাম আমরা। আর এটা হচ্ছে আপনার ছোট বড় একটা সাইজ করতে পারবেন, পাইপটাকে ছোট বড় করার জন্য। হ্যাঁ, যে পাইপটা আপনার ছোট বড় করতে পারবেন। অনেক সময় দেখা যায় আপনার খাটের নিচের ময়লা থাকে বা কোনা কাঞ্চির ময়লা থাকে, উপরের ময়লা থাকে, এগুলো ইজিলি আপনারা পরিষ্কার করতে পারবেন। চাইলে কিন্তু বাতাসের মাধ্যমে ময়লাগুলো আপনার ফেলেও দিতে পারবেন। ফেলে দিতে পারবেন। এরপর হচ্ছে আপনার ব্রাশ, ছোট একটা ব্রাশ থাকবে যেটা আপনার সুইং করবেন খুব সুন্দরভাবে। এটা আপনার ময়লাটা টানবে, পরিষ্কার হবে, প্লাস ময়লাও টানবে। এটা দিয়ে এটা অনেক সময় দেখা যায়, এগুলো অনেক সময় দেখা যায় আপনার সব জায়গায় কিন্তু এটা যায় না। তো এই যে নোজের মতন আপনি খুব সুন্দর একটা আছে, এই জিনিসটা কিন্তু আপনারা ময়লা পরিষ্কারও করতে পারবেন। কোনা কাঞ্চি দেখা যায় আপনার সোফার যে ময়লাগুলো থাকে, খাবারের যে ময়লাগুলো থাকে বা গাড়ির ভিতরে যে ময়লাটোলা থাকে, এই ময়লাগুলো কিন্তু আপনি ইজিলি ভাবে ক্লিন করতে পারবেন। এখানে আপনার 3টা সাইজের দেওয়া আছে। আবার এখানে আপনার খুবই সুন্দর এটার সাথে লাগানো এক্সস্ট সিস্টেম আছে, এর ভিতরে ঢুকিয়ে এটা লাগিয়ে দিবেন, খুব সুন্দর আপনি ক্লিন করতে পারবেন, ঠিক আছে? চমৎকার। আর এটা আপনার যেমন একদম ইনটেক্স আমাদের কাছে আসলে কিন্তু একদম অথেন্টিক যে প্রোডাক্টটা, সেই প্রোডাক্টে কিন্তু আপনারা এই ভ্যাকুয়াম ক্লিনটা আমাদেরকে নিতে পারবেন। আচ্ছা, তো এটা ওয়ারেন্টি গ্যারান্টি কত? এটা ভাইয়া কোম্পানি থেকে এটা ওয়ারেন্টি আমরা দিচ্ছি 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। যদি 2 ইয়ার্স এর মধ্যে কোনো প্রবলেম হয় আমরা সার্ভিসটা ফ্রি করে দিব। আচ্ছা, 2 ইয়ার্স এর ভিতর, ঠিক আছে? এটা প্রাইসটা বলি। এটার প্রাইস আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার 4500 টাকা। এটা রেগুলার প্রাইস। বেশি হয়ে যায় না ভাই? যেহেতু আমরা রেগুলার 4500 করে দিতেছি, জিনিস ছোট হলে কাম কিন্তু 100 না, একটু কমাই। যেহেতু যারা আপনার ভিডিও দেখে রহিম ভাই আসবে তাদের জন্য কিন্তু এক্সট্রা একটা আমরা রেসপেক্ট করে দিব, তাদের জন্য রাখবো অনলি 3500 টাকা। ওয়াও, চমৎকার। 1000 টাকা ডিসকাউন্ট, তাদের জন্য অনলি 3500 টাকা পেয়ে যাবেন।
ইন্ডিয়ান টিভিসি ব্র্যান্ডের 1000 পাওয়ারফুল ওয়াটের একটা ভ্যাকুয়াম ক্লিনার। আচ্ছা, চমৎকার একটা ভ্যাকুয়াম ক্লিনার পাচ্ছে দর্শক বন্ধুরা। অনলাইনে কিন্তু অর্ডার করার সুবিধা রয়েছে, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, নাম ঠিকানা দিয়ে দিবেন। আর অনলাইনে অর্ডার করার সিস্টেমটা কি? অনলাইনে অর্ডার করার সিস্টেমটা হচ্ছে যারা ঢাকার বাইরে নিতে চান 500 টাকা বুকিং করবেন, মাল পাঠিয়ে দিও, 500 থেকে বাকি টাকা পেমেন্ট করবেন। আর যারা কোরিয়ারে নিতে চান কোরিয়ার মাধ্যমে 500 টাকা বুকিং করবেন, মালগুলো সুন্দরভাবে আমরা প্যাক করে পাঠিয়ে দিব, বাকি টাকা আপনি ওখান থেকে পে করে দিবেন। আচ্ছা, আর যারা সরাসরি এসে নিতে চাচ্ছেন সরাসরি চলে আসবেন এই ঠিকানা, স্নেহা এন্টারপ্রাইজ, সব নং হচ্ছে 10, তৃতীয় তলা, বিশ্বাস বিল্ডার্স, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স। এটা হচ্ছে লিফটেড 2-এ আসবেন, 10 নম্বর দোকানে এলে কিন্তু দেখে শুনে নিতে পারবেন। আর স্ক্রিনে দেখানো নাম্বারগুলো ছাড়া, ভিজিটিং কার্ডের এবং স্ক্রিনে যে নাম্বার আছে এগুলো ছাড়া কারোর সাথে লেনদেনে যাবেন না। তো দর্শক বন্ধুরা, আজ এই পর্যন্তই।